পাখালের পাঠশালাতে আপনাকে স্বাগত। আমি আনিসুর রহমান টিপু। আজ আমি আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো এই যে প্রচণ্ড গরম, এই গরমে পাখিকে কিভাবে সুস্থ রাখা যায় এবং পাখির ঘর কিভাবে ঠান্ডা রাখা যায়। দেখুন, অনেকে অনেক মত প্রকাশ করে। পাখির ঘরে পাখা চালানো যাবে না, পাখির ঘরে জল ছেটানো যাবে না। এগুলো একান্তই ভ্রান্ত ধারণা। কারণ আমি দীর্ঘদিনের দীর্ঘদিন বলতে 15 থেকে 17 বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি আপনার ঘরে পাখা চলে, পাখির কোনো সমস্যা হয় না। আমি আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে, যদি আমি স্ট্যান্ড ফ্যান পাখির ঘরে লাগিয়ে দিই হাই স্পিডের, আমার পাখি কতটা আনন্দের সঙ্গে হাওয়ার সাথে খেলা করে। কিন্তু আজ যে মেন বিষয়, এই গরমে পাখির ঘর কিভাবে ঠান্ডা রাখা যায় সেই বিষয়ে। দেখুন, অনেকের ঘর নিচে মেঝে করা থাকে না, বা কারো ছাদে পাখির অ্যাভিয়ারি, সেখানে জল ছাদ করা থাকে না, তাই জল দেওয়াটা একটু কষ্টকর। সেক্ষেত্রে আপনাকে করতে হবে, পাখির ঘরে সুতির কাপড় বা পাটের যে চটগুলো পাওয়া যায় সেগুলো ঝোলাতে হবে এবং সেগুলো শুকানোর আগে আগে ভিজিয়ে দিতে হবে। তাতে করে আপনার ঘরের টেম্পারেচার অনেকটাই কন্ট্রোলে থাকবে। কিন্তু আমার ঘর যেহেতু মেঝে করা, তাই আমি এই গরমের সিজনে প্রতিদিন সকালে খাবার জল দেওয়ার পর ঘরটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে বার করে দিই। তারপরে ঘরের মেঝেতে পর্যাপ্ত পরিমাণে জল ছেড়ে দিই। জলটা দেওয়া হয় মোটামুটি আপনার 10:30 থেকে 11:30টার মধ্যে, এবং সিলিং ফ্যান চালিয়ে দেওয়া হয়। তাতে করে ঘরের ভিতরের টেম্পারেচার যেরকমভাবে কন্ট্রোলে থাকবে, সেই সঙ্গে ঘর থাকবে একদম ঝকঝকে পরিষ্কার। এই গরমের সময় অনেকের ঘরে মেলওয়ার্মের উপদ্রব বাড়ে, পিঁপড়ের উপদ্রব বাড়ে, কিন্তু আপনি বিশ্বাস করুন, আমার ঘরে এসে দেখুন, একটা পিঁপড়ে বা মেলওয়ার্ম আপনি দেখতে পারবেন না। কারণ এই গরমে আমি বেশিরভাগ সময় পাখির ঘরেই কাটাই। দুপুরে খাওয়া দাওয়ার পর পাখির ঘরেই ঘুমাই, কারণ আমার পাখির ঘরটা প্রচণ্ড ঠান্ডা থাকে। এই যে জলটা ছাড়লাম এই জলটা আমি কিছুই বার করব না, যে ড্রেনেজ সিস্টেমটা আছে সেটাও বন্ধ থাকবে। তারপরে আস্তে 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 জলটা অটোমেটিক শুকিয়ে যাবে, ঘরের পরিবেশটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। সেই সঙ্গে পাখি অনেকটাই আরাম বোধ করবে। দেখুন, আমরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য পাখার নিচে বা প্রয়োজন মতো দিনে 2-3 বার স্নান করে নিজেদের শরীরকে ঠান্ডা রাখি। কিন্তু পাখিরা তো সেটা করে না। ঘরে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও তারা কিন্তু স্নান করে না। সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, মাঝে মধ্যে পাখির গায়ে জলের স্প্রে দিতে হবে। সম্ভব হলে পুরো খাঁচা আপনি ধুয়ে দিতে পারেন জল দিয়ে। আমি যেমন করি, সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন পুরো পাইপ দিয়ে পাখির খাঁচা পুরো ধুয়ে দিই। যেহেতু এখন আমার ব্রিডিং সিজন অফ রেখেছি, ককাটেল যেগুলোতে ডিম দিয়ে ফেলেছে সেগুলোতে হাঁড়ি আছে, যেগুলোতে ডিম এখনও দেয়নি তাদের হাঁড়ি খুলে রেখেছি। জাভা, লাভবার্ড সবার হাঁড়ি খোলা আছে আমার।
এ পর্যন্ত গরমে আমার কোনো সমস্যা হয়নি পাখি নিয়ে, কিন্তু খাবার দিকেও একটু নজর রাখতে হবে। এগ ফুড গরমে তো দেওয়াই যাবে না, সবজিটা দেওয়া যাবে। সিড মিক্স, তৈলাক্ত খাবার এড়িয়ে চলতে হবে। পাখিকে একদম নর্মাল দানার উপরে রাখতে হবে। আর অনেকে দেখছি পিঁপড়ে বা মেলওয়ার্ম নিয়ে একটা প্রচণ্ড সমস্যায় ভুগছেন। যেহেতু এখন ককাটেল ব্রিডিং সিজন চলছে, এই মেলওয়ার্ম বা পিঁপড়ে যদি আপনার ঘরে দেখা দেয়, সেক্ষেত্রে পাখির কচি কচি বাচ্চাদের অনেক সমস্যা হয়। তার জন্য পরের ভিডিওতে আমি এই মেলওয়ার্ম আর পিঁপড়েদের দমন করার একটা কার্যকরী সমাধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আশা করি আমার এই ভিডিও আপনাদের অনেক কাজে আসবে। যদি আপনাদের কোনো কাজে আসে তো অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।